মসজিদের সামনে ছিল। তো ওই বাচ্চারা এবার সামনে দিয়ে হাঁস যাইতেছিল, বাচ্চা কয়েকটা হাঁস, তো ওই বাচ্চাটাকে একটা হাঁসের মানে ধরছিল। তারপরে ওই হাঁসেলা এমনি দেখানো, পরে বললো আমি বিষ খাওয়া দিই। তো ওই দিনই আবার বিষ খাওয়া দিচ্ছে 7-5 দিন আগে। 5-7 দিন আগে? হ্যাঁ, মানে 2800 টাকা। আমি সম্প্রদায়ের কোনো লোকজন পাওয়া যায় চিকিৎসা হয়ে যায় স্যার। এখন একটু স্যালাইন খাওয়াতে হবে, স্যালাইন শুধু স্যালাইন আর পেটের ভিতর থেকে এগুলো বের হয়ে নিয়ে যাওয়ার দরকার ছিল কুষ্টিয়া ইয়েতে, প্রাণী সম্পদ অফিসে। বাঁচবে এরকম রাখলে বাঁচবে না। 2টা ইঞ্জেকশন আছে আর এই স্যালাইন, শুধু স্যালাইন পেট ধরে খেলে বমি করে। পলিথিন আনি দাও, দুটো পলিথিন, দুটো বড় পলিথিন নিয়ে আসেন। ওই ওনার ঠিকানা দেন, ওনার ঠিকানা